নমস্কার, আমি সম্প্রীতি। আপনাদের সবাইকে সুস্বাগতম আমার চ্যানেল আমি সম্প্রীতিতে। আছেন কেমন সবাই বলুন তো? নিশ্চয়ই ভালো আছেন। পুজোর বাজার চলছে তো। পুজোর বাজার করতে গেলে রান্নাঘরে বেশি টাইম দিলে চলে না, বুঝলেন? সেই জন্য আপনাদের জন্য একটা চটজলদি রেসিপি এনেছি। রেসিপিটা যদিও সবাই জানে, তবুও আমি এটা মাইক্রোওয়েভে কীভাবে চটজলদি রান্নাটা করা যায় আর সঙ্গে জমিয়ে শপিংটা করা যায় সেটা দেখিয়ে দিই। তো আজকের আমার রেসিপি হচ্ছে মাইক্রোওয়েভে ইলিশ ভাপা। আসুন দেখুন কিভাবে আমি করছি। এখানে আমি তো ইলিশ তো নিয়েইছি। ইলিশটা একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এইভাবে আমি মাখিয়ে রেখেছি। এবার এর সঙ্গে আমি কি মাখাবো, এই যে এখানে আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেটা দেব। একটু হাত লাগিয়ে নিলাম। এইবার এইটা আমি দিই, অনেকে দেয় না, তো দিলে বেশ মাইক্রোওয়েভে করি তো বেশ একটু ক্রিমি ক্রিমি ব্যাপারটা আসে। এই বড় চামচে 2 চামচ টক দই দিলাম। দেব হলুদ গুঁড়ো প্রয়োজন মতো। এই রেসিপিটা অত ডিটেলসে না বললেও চলে, মোটামুটি সবাই বাঙালিরা এই রেসিপিটা জানে। আমি শুধুমাত্র আপনাদের যেহেতু চটজলদি রান্নাটা করতে হবে সেটা দেখিয়ে দেওয়ার জন্য আমি এটা আজকে রেসিপিটা দিলাম। একটু নুন প্রয়োজন মতো, আগে একটু নুন দেওয়া আছে। আর যদি একটু কালারের জন্য কেউ লঙ্কা গুঁড়ো দিতে চান দিতেই পারেন, না দিতে চাইলে না দেবেন, অসুবিধা কিচ্ছু নেই, অপশনাল এটা। এইটাকে এবার একটু সর্ষে তেল দিয়ে অল্প করে মাখিয়ে নেব। পরে আবার সর্ষে তেলটা লাগবে, এখন দেব না সবটা। এটা সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে নেব। চেষ্টা করবেন দইটা একবার দিয়ে খেতে, খুব ভালো লাগে কিন্তু। মাখানো হয়ে গেছে আমার। এবার নেক্সট কাজ হচ্ছে এরকম একটা বা মাইক্রোওয়েভ প্রুফ যে ইয়েগুলো হয়, বাসনগুলো হয়, সেরকম একটা নেবেন। নিয়ে এতে আগে একটু তেল লাগিয়ে নেবেন, যেভাবে আর কি আমরা নর্মালি করি আর ইলিশ ভাপা বা চিংড়ি ভাপা সেরকমই। ভালো করে তেলটা বাটিটার গায়ে মাখিয়ে নেবেন। এবার এই মাছটা এর মধ্যে দিয়ে দেবেন। ইলিশ মাছ প্রায় এবার সিজন শেষই হয়ে এসছে, যাওয়ার আগে যেটুকু পাওয়া যায় আর কি। আলতো হাতে নিচ্ছি, কারণ কি মাছটা একটু কেটেছে এমনভাবে, বাঙালিদের কাটা আর একটু নন বেঙ্গলিদের কাটার মধ্যে একটুখানি তফাৎ থাকে। সব সুন্দর করে মাছগুলো রেখে দেব। রেখে দেওয়ার পরে বাকি মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। আমি যেই প্রসেসটা দেখাচ্ছি সেম প্রসেসে আপনারা চিংড়িও ভাপা করতে পারেন, জল একদমই পড়বে না। খুব সহজ আর খুব চটজলদি হয়ে যায় রান্নাটা। এবার দেব তেল। ভাপাতে একটু তেল বেশি করে দিতে হয়, ঝাঁঝ না লাগলে আর কিসের ভাপা খেলেন। সুন্দর করে দিয়ে দেওয়া হলো তেল। এবারে কিছু কাঁচা লঙ্কা কেটে এর মধ্যে দিয়ে দেব। এতটা পর্যন্ত মোটামুটি সব বাঙালিরাই জানে। এর পরের প্রসেসটা দেখিয়ে দিই। এইবার হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম ফয়েল। মোটামুটি আজকাল সবার বাড়িতে পাবেন, না পেলেও এনে নেবেন, সব জায়গায় অ্যাভেলেবেল থাকে। এইটা এই বাটিটার মুখের মাপ মতো কেটে নেবেন। কেটে নিয়ে জাস্ট এইভাবে এটাকে ঢাকা দিয়ে দেবেন। না, ভয় পাওয়ার কিছু নেই, এটা মাইক্রোওয়েভে আগুন লাগবে না। সুন্দর করে তারপরে হচ্ছে এরকম একটা কাঁটা চামচ নেবেন, নিয়ে একটু একটু টাইট করে ধরবেন, নাহলে বেশি ফেটে যাবে। ধরে জাস্ট এরম করে একটু ফুটো ফুটো করে দেবেন। এটা একটুখানি আরামসে করবেন কাজটা।
বলতে পারেন এটা খানিকটা প্রেসার কুকারের কাজ করে, এটা আমার ব্যাখ্যা আর কি। এই যে হয়ে গেল। এবার নেক্সট কাজ এটা হচ্ছে এবার মাইক্রোওয়েভে বসাতে হবে। চলো মাইক্রোওয়েভ এবার অন করব। এটাকে জাস্ট রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনার মাইক্রোওয়েভে যেটা ফুল পাওয়ার, আমার যেমন 900, আমি ফুল পাওয়ারে সেট করলাম। এটা সিম্পলি মাইক্রোওয়েভ করতে হবে, আর কিচ্ছু করতে হবে না। আমি 900-তে আমার যে কটা মাছ আছে দেখছি তাতে আমার মোটামুটি 6 মিনিট লাগবে। এবার মাছের পরিমাপ অনুযায়ী আপনাদের টাইম ওপর নিচে করতে হবে, কিন্তু আপনার মাইক্রোওয়েভ ফুল পাওয়ারই থাকবে। তো 900-তে আমি এটা 6 মিনিট সেট করছি। এই যে 6 মিনিট হয়ে গেল, স্টার্ট। 6 মিনিটে আপনার রান্না কমপ্লিট। যদি একটু টাইম লাগে তো দেখে নিতে হবে, তখন লাগে না যদিও। 6 মিনিট কমপ্লিট। এবার দেখা যাক জিনিসটা কি দাঁড়ালো। বার করি। এটা বেশি গরম নেই তাই হাতেই বার করে দিলাম। টেনটারা খুল যা সিম সিম। ইয়া দেখুন তো হয়েছে না ভাপা ইলিশ, আর কত কম টাইম লাগলো। এটার জন্য একটা থ্যাংক ইউ অবশ্যই বলবেন আমাকে। চটজলদি ইলিশ ভাপা রেসিপি পেয়ে গেলেন। মাইক্রোওয়েভে ঝটাপট করবেন আর গরম গরম ভাতে এটাকে খাবেন। এটা আপনাদের বলার কোনো প্রয়োজনই আমার নাই, কেন কি সব বাঙালি এটা জানে। তো এটা আমি বললে খুব ফালতু বলা হবে। যাই হোক, এই রেসিপিটার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার করছেনই না, একটু করুন শেয়ার। আর সাবস্ক্রাইব তো বললামই আগে করতে, আর বেল আইকনটা যেটা আছে সেটা একটু টুক করে বাজিয়ে নেবেন। আজকের মতো আমিও যাই, আমাকেও তো শপিংয়ে যেতে হবে, দেখছেন না সেজে গুজে আছি। ভাত টাত খাই আর আমরা দৌড় দিই বাজারে। ততক্ষণ আপনারাও বাজার টাজার করুন খেয়ে দিয়ে নিয়ে। পুজোর বাজার কি করলেন সেটা একটু জানাবেন আমাকেও। থাকি বাংলার বাইরে, তো ট্রেন্ডে কি চলছে এখন সেটা আমার খুব একটা জানা থাকে না। তো আশা করব যে আপনারা আমাকে জানাবেন। আর ওই তো বললাম, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজোর জন্য অপেক্ষা করুন। টাটা, বাই বাই। আবার পরে একটা কোনো রেসিপি নিয়ে দেখা করো। বাই।